ওমানের সুরে পুরনো একটি ভবন ধসের পর নিচে চাপা পড়ে 2 প্রবাসীর মৃত্যু হয়েছে। রোববার সকালে দক্ষিণ আল শারকিয়া সুর এলাকায় এই ঘটনা ঘটে। উদ্ধারকারী সংস্থা সিভিল ডিফেন্সের তরফ থেকে জানানো হয়েছে, ধসে পড়া ভবনটি বেশ পুরনো এবং ঝুঁকিপূর্ণ ছিল। ভবন ধসের খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই তারা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার তৎপরতা শুরু করেন। সেখান থেকে 2 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। সুরের সাম্প্রতিক অতিবৃষ্টিকে এই ধসের কারণ বলে মনে করা হচ্ছে। ওমানের বেশ ঐতিহ্যবাহী এবং পুরনো শহর সুর অনন্য স্থাপত্যের জন্য বিখ্যাত। অঞ্চলের অসংখ্য ভবন বেশ পুরনো আমলের, ফলে এই ধসের ঘটনার খবরের সাথে সাথে স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। বিশেষজ্ঞরা একই ঘটনার পুনরাবৃত্তি এড়াতে পুরনো ও বিপজ্জনক বাড়িগুলোর নিরাপত্তা যাচাইয়ের পরামর্শ দিয়েছেন। সুরে গত সপ্তাহে তুমুল মাত্রার বৃষ্টি হয়েছে। 3 দিনের রেকর্ড 220 মিলিমিটারের বৃষ্টি হয় অঞ্চলটিতে। এই অতিমাত্রার বৃষ্টিপাতই ভবনটির কাঠামো দুর্বল করে দেয়। ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।